একদিন রেস্টুরেন্টে সব বন্ধু বান্ধব মিলে খুব করে খাবার খেলো, একেবারে ঠুসে ঠুসে খেলো সবাই। খাওয়া দাওয়া শেষ হলে ওয়েটার বিল নিয়ে এলো। এবারে বিল পেমেন্ট করা নিয়ে সবার মধ্যে ঝগড়া লেগে গেল। সবাই নিজের নিজের কার্ড এগিয়ে দিল। কেউ বলছে আমি পে করব, তো কেউ বলছে আমি করব। এই নিয়ে সবার মধ্যে তুমুল ঝগড়া এবং হাতাহাতি। ওয়েটার বেচারা হা করে তাকিয়েই রইল, কিছু বলার চান্সই পাচ্ছে না। এইভাবে সব ছেলেমেয়েরা মারামারি করতে করতে আস্তে আস্তে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লো। আর সেখানে গিয়েও মারামারি। হঠাৎ এই ছেলেটি বলল, আরে থাম থাম, নাটক বন্ধ কর, আমরা বেরিয়ে গেছি, চল পালা। এই বলে এই বদমাশের দল বিল পে না করেই রেস্টুরেন্ট থেকে পালিয়ে গেল। আর ওয়েটার এতক্ষণে ব্যাপারটা বুঝতে পারলো।